আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি নষ্ট দুধ দিয়ে রসে টইটুম্বা বাংলার ল্যাংচা মিষ্টি। অনেক হয়তোবা এই নামটি প্রথম শুনলেন। যাই হোক, নষ্ট দুধ দিয়ে বা ছানা কাটা দুধ দিয়ে আমি কিভাবে এই মিষ্টিটা তৈরি করলাম তো চলুন দেখে নেই। তার আগে বলে দেই, এই রেসিপিতে থাকছে ট্রিক্স অ্যান্ড টিপস। তার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্র নিয়ে 2 কাপ চিনি নিয়ে নিব। 1.5 কেজি গরুর দুধের ছানার জন্য হাফ কেজি চিনি যথেষ্ট। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ চিনি দিলাম এবং 2 কাপই পানি দিতে হবে, তাহলে এর শিরাটা খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে। আর এই শিরাটা খুব ঘন করতে হবে না, পাতলায় রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ছোট এলাচ, মুখ ফাটিয়ে দিচ্ছি, ফ্লেভারটা সুন্দর হবে। এখন আমি সুন্দর করে নেড়ে নেড়ে চিনিটা মেল্ট করে নিচ্ছি, পানিটা ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন আমার এই শিরাটি খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি চেক করে নিচ্ছি, একটু চিপচিপা হলেই শিরাটি হয়ে গেছে, কোনো একটার দোতারের দরকার নাই। আমি ঢাকনা দিয়ে ঢেকে চলে যাচ্ছি অন্য প্রসেসে। চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন আমি এখানে ছানা ব্যবহার করছি। এই দুধটি আগেই নষ্ট হয়ে গিয়েছিল। আর এইখানে একটি টিপস, আমি এই দুধটা ফেটে গিয়েছিল, সময় ছিল না, তার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকের ধারণা যে নর্মাল ফ্রিজে রাখলে আর এই মিষ্টিটা তৈরি করা যাবে না। এটা ভুল। যে কোনো ছানা দিয়ে পারফেক্টভাবে আপনারা এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আটা। এই আটাটা দিলে পারফেক্ট হবে আপনার এই মিষ্টিটা, ভেঙেও যাবে না। অবশ্যই চেষ্টা করবেন 2 টেবিল চামচ আটা দিতে। আর দিচ্ছে এখানে 4 চামচের হাফ চামচ বেকিং পাউডার। ছানাটা কিন্তু আমি পানিটা চিপে বের করে নিয়েছি, একদম ঝুরঝুরা তাও না, আবার একদম পানি পানি তাও না। আমি কিন্তু শুকনো উপকরণ সবগুলো চেনে নিলাম, তাহলে এই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। আর এই সমস্ত শুকনো উপকরণ এই ছানার সঙ্গে ডলে ডলে মেখে নিব। আর এখানে কিন্তু হাত দিয়ে করতে হবে, তাহলে মিষ্টিটা খুব সুন্দর পারফেক্ট হবে। আর দেখুন আমি এভাবে একদম ডলে ডলে মিহি করে নিব। এখন আমি এটি টাইট ডোর হিসেবে পরিণত করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার ডোরটা কিন্তু অনেক সুন্দরভাবে মাখানো হয়েছে, দেখে বুঝতে পারছেন শাইনি ভাব চলে এসেছে। মনে রাখতে হবে এটি ধৈর্য ধরে মাখাতে হবে। এখন আমি এটা একটি সুন্দর শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে করতে পারেন, তবে আমি ল্যাংচার আসল শেপটি দিয়ে নিব। তার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, করতে সুবিধা হবে। আর ডোরটিকে এভাবে লম্বা করে ছোট ছোট করে একটু করে আমি টুকরা নিয়ে নিব। প্রথমে আমি এখানে গোল করে নিব, তারপরে শেপটা দিয়ে নিব। দেখুন শেপটা দেওয়া খুবই সহজ। হাতের মাঝে নিয়ে আমি লম্বা করে একটু সাইডে চিকন করে দিলাম। আমি দেখুন 2 পাশটা চিকন এবং মাঝে একটু মোটা। আমার সবগুলা মিষ্টি হয়ে গেছে। আমার এখানে 22টা মিষ্টি হয়েছে। আমি চলে যাব সরাসরি চুলার কাছে। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা মোটামুটি একটু গরম করে নিয়েছি, খুব বেশি গরম না। এই পর্যায়ে আমি মিষ্টি কিছুটা ছেড়ে দিব। আর দেখুন আমি মিষ্টিটা কিভাবে তেলটা নাড়াচ্ছি। এটা কিন্তু মিষ্টিটা ধরা যাবে না এই মুহূর্তে। তেলের সাইডগুলো এভাবে নাড়াচাড়া করলে আস্তে আস্তে মিষ্টিগুলো উপরে ভেসে উঠবে। দেখুন আমি এভাবে নাড়া দিতে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে পুরোটাই উঠে গেল। আর এখন আমি চুলার আঁচটা আর একটু স্লো করে দিলাম। এই পর্যায়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে, একদম সুন্দর কালার আসা পর্যন্ত। দেখুন আমার অনেকটাই কালার চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নিব। একদম দেখুন আমার পারফেক্ট কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে তেল থেকে উঠিয়ে সেই শিরার মধ্যে চুবিয়ে দেব। প্রথমে মিষ্টিগুলো ভেসে থাকবে, পরে কিন্তু আস্তে আস্তে রস চুষে নিয়ে মিষ্টিগুলো নিচের দিকে চলে যাবে রসে। বাকিগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর হয়ে গেছে মিষ্টিটি। এখনও কিন্তু এর কাজ আছে, কারণ আমি এটা চুবিয়ে রাখবো শিরার মধ্যে 3 ঘন্টা। 3 ঘন্টা পর ফিরে আসবো।
তৈরি হয়ে গেল আজকে আমাদের পারফেক্ট মিষ্টি। দেখুন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর লাগতেছে। আমি আপনাদের কেটেও দেখাচ্ছি কত সফট হয়েছে, অনেক সফট হয়েছে মিষ্টিটি, রসে টইটুম্বা। আপনাদের আমি কেটে দেখাচ্ছি। দেখুন অনেক স্পঞ্জি হয়েছে মিষ্টিটি। একবার বাইট নিলে বুঝতে পারবেন এর কি স্বাদ। তার জন্য একবার হলো বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।